সেভেন তোমাদের আরেকটা গান রয়েছে সেটি হলো রজনীকান্ত সেনের লেখা তুমি নির্মল করো মঙ্গল করে চলো একবার পাঠ করি আমার সাথে সাথেই তোমরা পাঠ করো হ্যাঁ তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে আমি জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে প্রভু বিশ্ববিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা তবশ্রী চরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে আছো অনল অনিলে চির নভনীলে ভূধর শলিলে গহনে আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে আমি নয়নে বসনে বাঁধিয়া বসে আধারে দেখায়ে বুঝায়ে সুন্দর করে দুই থেকে তিনবার এরকম করে পাঠ করবে হ্যাঁ চলো রজনীকান্ত সম্পর্কে আমরা জেনে নিই কবি বা রচয়িতা পরিচিতি তার জন্ম কত সানে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তার মৃত্যু উনিশশো দশ খ্রিস্টাব্দে রজনীকান্ত সেনের উল্লেখযোগ্য রচনা বাণী কল্যাণী অমৃত আনন্দময়ী আর এই গানটি যেটা তোমাদের পাঠ্য বইতে রয়েছে তুমি নির্মল কর মঙ্গল করে গানটি নির্ভর নামে বাণী গীত সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত গানটিতে রচয়িতা কী বলতে চেয়েছেন এই গানের মাধ্যমে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়েছে ভক্তের মনে যদি কোনো মলিনতা প্রবেশ করে তবে ঈশ্বর যেন তার মঙ্গলময় স্পর্শে দূর করে দেন মনের ভেতর বাসনার অন্ধকার আছে ঈশ্বর তাঁর পূর্ণ আলোর দ্বারা দূর করে দেন মনের উদ্দেশ্যহীন কামনা বাসনা লোভকে দূর করে দেন সর্বশক্তি আধার ঈশ্বর সমস্ত কিছুতেই বিরাজমান তাই ভক্তের সমস্ত কিছুকেই ঈশ্বর সঠিক পথ দেখাবেন চলো কিছু অর্থ জেনে নেই নির্মল মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে হাতে পুণ্য সৎ কিরণ আলোকরশ্মি মোহ মায়া কালিমা কালী ঘুচায়ে মুছে দিয়ে বাসনা আশা প্রত্যাশা আধার অন্ধকার অকুল অসীম গরল বিষ পাথার সমুদ্র হন্তা অনল আগুন রুধিয়া হত্যা বন্ধ করে নয়ন চোখ শ্রীচরণতলে ঈশ্বরের পায়ে অনিল বাতাস অনিল বাতাস নভনীল নীল রঙের আকাশ ভূধর পর্বত সলিল জল গহন গভীর বিটপি গাছ জলদ মেঘ তারকা তারা শশী চাঁদ তপন সূর্য দু এক কথার উত্তর জেনে নেই কিভাবে মলিন ও মর্ম মুছে যাবে মনের আমাদের মনের যে নোংরা কিছু ভাবনা চিন্তা রয়েছে সেসব ঈশ্বর তার মঙ্গলময় হাতের স্পর্শে আমাদের মলিন মর্ম মুছে দেবেন আমাদের মোহ অন্ধকার কিভাবে দূর হবে ঈশ্বরের পূর্ণ কিরণে মনের মোহ অন্ধকার দূর হবে মনের বাসনা কোথায় ছোটে মনের বাসনা অপূর্ণতার দিকে অন্ধকারে ছুটে চলে এই গানে তুমি কে বা তুমি বলতে কাকে বোঝানো হয়েছে এই গানে তুমি বলতে সর্বশক্তিমান ঈশ্বরকে বোঝানো হয়েছে বা সর্বশক্তিমান ঈশ্বর হলেন তুমি